এই গালিব স্ট্রিটে যেমন অনেক দূর দূরান্ত থেকে লোকে পাখি কিনতে আসে, তেমনি অনেকে নিজের ঘরের পাখি বিক্রিও করতে আসে। এখানেই আপনারা তা দেখতে পাচ্ছেন। এই রকম ভিডিও আমি শুধু আপনাদের জন্যই বানাই, তাই আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তার ফলে আপনারা আমার আগামী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।